আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো এবার চলে এসেছি মেসার্স তানি ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিকে। বরাবরই আমরা আপনাদের সাথে নতুন নতুন প্রোডাক্টের নতুন রিভিউ এবং এর প্রোডাক্ট প্রাইস সম্বন্ধে ক্লিয়ার একটু ধারণা দিয়ে থাকি। তো এবারও একটি নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান কালেকশন। তো পুরো ভিডিওটি শুরু করবার পূর্বে আমাদের শোরুমের অ্যাড্রেসটি জানিয়ে দিচ্ছি। মেসার্স তানি ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিক, ডিএম প্লাজা, জিতার মোড়, কোনাবাড়ি রোড, কাশিমপুর, গাজীপুর। প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ কসিমউদ্দিন মিয়া তুহিন ভাইয়া। মোবাইল নাম্বার 01921260276, 07798602855। এই দুটি নাম্বারই ভাইয়া প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো পুরো ভিডিওতে বরাবরের মতো এবারও আমাদেরকে সহায়তা করছেন তানি ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিকের প্রোপাইটার মোহাম্মদ তুহিন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভালো আছি, তুমি কেমন আছো? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। তো বলছিলাম ভাইয়া আজকে একটা নতুন প্রোডাক্ট শেয়ার করব। তো আজকে কি দেখাচ্ছি আমরা? পাকিস্তানি পাক পাঞ্জাব ফ্যান দেখাবো আজকে। পাকিস্তানি সিলিং ফ্যান। জি, তো শুরু করি। দেখতে পাচ্ছেন ভাইয়া পাক পাঞ্জাব ব্র্যান্ডে খুবই একটা হেভি একটা মডেলের ফ্যান আপনি ডিসপ্লে করে রেখেছেন। তো ভাইয়া এটা কোন মডেলের ভাইয়া? জি, এটা পাক পাঞ্জাব ব্র্যান্ড, মডেল হচ্ছে জেট মডেল। এটা ভাইয়া জেট মডেল। জি, তো এটা অরিজিনালি পাকিস্তানি ভাইয়া? হ্যাঁ, অরিজিনালি পাকিস্তানি, একদম 100% পাকিস্তানি। 100% পাকিস্তানি। তো ভাই এটা কি কি সুবিধা আছে আর কি কি এর সাথে পাবো তা যদি জানতে এর সাথে পাবেন এই যে সুন্দর একটা ফ্যান পাবেন। এটার বডিটা, এটা কিন্তু আমি এইভাবে ধইরা ভিডিও করা আমার অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু অনেক ওয়েট একটা ফ্যান। হ্যাঁ, গুলো কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো দেখতেও কিন্তু যেমন লাগছে, ফ্যানটাও কিন্তু খুবই হেভি। আর এখানে খোদাই করে রাখা আছে মেড ইন পাকিস্তান 2020। তো আর এটা ফুলি পিওর কপার ওয়্যার, এটা বডিতে একবার খোদাই করে লেখা আছে। এটার ওয়েট কেমন হতে পারে ভাইয়া? এটার ওয়েট কমপক্ষে 10 কেজি, সর্বনিম্ন 10 কেজি হবে ভাইয়া। তো এটার মধ্যে ভাই আপনারা এই একই মডেল কি আর কোনো কালার হবে ভাইয়া? হ্যাঁ, তিনটা কালার হবে। এই যে কালার এখানে আছে, এই যে দেখেন, এই যে কালার গুলো দেখা দেন, এই তিনটা কালার হবে এখানে। একটা কালার, এটা ফ্লোরা, এটা ফ্লোরা, মানে এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হলো একটু গাঢ় আর একটু একটা লাইট, একটা ডিপ। তো কালার গুলো কিন্তু মানে তিনটা কালার কিন্তু একটা থেকে আরেকটা কোনো দিকে কম না। দেখতেও যেমন সুন্দর, এটা হেভিও ফ্যানটা ভাই। তবে এই সুন্দরটা ফ্যান কালেকশন, এটা আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কি সুবিধা কি দিচ্ছেন? জি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেকটা পাক পাঞ্জাব সিলিং ফ্যানের জন্য 1 বছর ওয়ারেন্টি হয়ে থাকে। এটা পাকিস্তানি মালের 1 বছরের ওয়ারেন্টি, এটা সব জায়গায় আমরাও 1 বছরই দিয়ে থাকি। সেটা হচ্ছে কোনো প্রবলেম হইলে 1 বছরের সার্ভিস পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কোনো প্রোডাক্ট কোনো কিছু মালের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে? হ্যাঁ, সেটা কোম্পানি বুঝবে, সেটা কোম্পানি। তো ভাইয়া এর সাথে আর কি কি পাচ্ছি আমরা ভাইয়া? এর সাথে পাচ্ছেন এই যে সুদর্শন দেখতে গর্জিয়াস দুইটা ঢাকনা পাবেন। এটা এইভাবে থাকবে। কাপ কিন্তু ভাইয়া দুইটা দুই রকম ভাইয়া, এটা কোনটা উপরে কোনটা নিচে ভাইয়া? আচ্ছা, কাপটা আপনার এইটা নিচে আর এইটা উপরে। এটা উপরে থাকবে। মডেলটা কিন্তু খুব সুন্দর এবং ডিজাইন কালার খুবই সুন্দর করছে ভাইয়া। আর একটা রেগুলেটর পাবেন, অরিজিনাল একটা পাক পাঞ্জাবের রেগুলেটর। বরাবরই সকল সিলিং ফ্যানে কিন্তু পাক পাঞ্জাবের পাকিস্তানি অরিজিনাল রেগুলেটর দিচ্ছে ভাই। তো ভাই এত সুন্দর এবং গর্জে এবং হেভি একটা প্রোডাক্ট আপনার প্রাইস কত দিচ্ছেন ভাই? জি, এটার প্রাইস অনলি 4800 টাকা। এর আগে ভাই আমরা দুইটা সিলিং ফ্যানের মডেল দেখেছিলাম। তো ভাই এগুলো প্রত্যেকগুলাই কিন্তু রেটগুলা খুবই কম বাজেটে, মানে সচরাচর যেমন অন্যান্য জায়গায় প্রায় ভিডিওতে আপনার রেট দেখা যায়। আমাদের একটা ভাই অর্ডার করছেন, তিনিও ভাই বলছেন যে আপনাদের রেট একটু কম আছে। ভাই এটা কি আপনার একদমই ফিক্স প্রাইস দিচ্ছেন ভাইয়া? এটা ফিক্স প্রাইস। আপনারা যাচাই বাছাই কইরা যদি আমাদের প্রাইস আপনার ভালো লাগে আমাদের কাছে অর্ডার দিবেন। আর যদি মনে হয় না আমাদের সাথে আরো কেউ কম দিচ্ছে, আপনারা তার কাছ থেকে নিবেন। কেননা আপনার যেখানে সাশ্রয় হয়, যেখানে টাকাটা আপনার সাশ্রয় হয়, সেখান থেকেই তো আপনি কিনবেন। আমি যদি বেশি রাখি তাহলে তো আমার কাছ থেকে নিবেন না। তবে কেনার আগে আপনি সবকিছু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর তানিয়া ইলেকট্রনিক সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে থাকে। হ্যাঁ, এবং সবসময় আমরা চেষ্টা করি যাতে প্রোডাক্টের মান এবং আমাদের কথা কাজে যাতে সম্পূর্ণভাবে অ্যাকুরেট হয়। এইভাবেই কিন্তু আমরা চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
তো ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া যারা আমাদের দূর দূরান্তের অনলাইন গ্রাহক ভাইরা আছেন এবং প্রবাসী ভাইরা আছেন তারা কিভাবে অর্ডার করবেন? তারা কিভাবে অর্ডার করবে, এখন তো সারা বিশ্বে ক্রয়ের প্রায় কমপক্ষে 40% এখন আপনার অনলাইনে ক্রয় করে মানুষ। তাই অনলাইনে ক্রয় করা একবারে সহজ একটা পন্থা। আপনি মডেল দেখে কালার দেখে চয়েস করবেন, চয়েস করে আমাদের আমাদের ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার দেখে আমাদেরকে কল করবেন, কল করে চয়েস করে জানাবেন, আপনাদের লোকেশন ঠিকানা বলবেন, ওই এলাকায় যে কুরিয়ার সার্ভিস আছে সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় আমরা ফ্যানটা পৌঁছায় দিব। ওই ক্ষেত্রে প্রত্যেকটা ফ্যানের জন্য আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হই ফ্যানের জন্য আপনার 200 টাকা চার্জ লাগবে। 200 টাকা চার্জ লাগবে। তো ভাই এত সুন্দর একটা প্রোডাক্টের রিভিউ করার জন্য ধন্যবাদ ভাই। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তানি ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের প্রোপাইটার মোহাম্মদ তুহিন ভাইয়া। তিনি তার শোরুমের নতুন এবং আধুনিক একটি হাই বাজেটের এবং খুব হেভি একটা ফ্যান দেখালেন। তো যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লাগে থাকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে নেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।